আসসালামাইকুম। আজ আমার কাছে একটি মিটার এসেছে। এটা পিকআপের মিটার, ছোট ট্রাক যাকে বলে পিকআপ। এটা অবশ্য ডেড মিটার। এটা রিপেয়ার করতে হবে। প্রথমে আমি এটা খুলে ফেলবো। আমরা এখন এটাকে পাওয়ার দিব। পাওয়ারের লাইনটা দিব। অন হচ্ছে না। আমরা এটাকে খুলে ফেলবো। পাওয়ারটা খুলে দেব। আমরা এক এক করে কাটাগুলো খুলে ফেলবো। আমরা মিটারটা খুলে ফেললাম। এবারে আমরা পাওয়ারটা আবার দিব। আমরা এবার ভোল্টেজগুলো চেক করব। পাওয়ারটা খুলে দিব। আমরা এই আইসিটা চেঞ্জ করবো। আইসিটার প্রবলেম মনে হচ্ছে। পাওয়ারটা খুলে দিব। আমরা এখন আইসিটা চেঞ্জ করব। আবার পাওয়ার কানেকশন দিব। এবারে
পাওয়ারের লাইনটা দিব। এই যে দেখুন বন্ধুরা, চালু হয়ে গিয়েছে। আমরা এবারে এই কাঁটাটা লাগিয়ে দেখব। বন্ধুরা, আমি মিটারটা ফিডিং করে ফেলছি। এবারে পাওয়ারটা অন করব। এই যে দেখুন বন্ধুরা, মিটারটা চালু হয়ে গিয়েছে। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।